আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আর পাশে যেই ছোট্ট আঙ্কেলটা আছে ওনার হচ্ছে নাইম। ও থাকে হচ্ছে খিলগাতে, বাট হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর। থাকে বাবা মার সঙ্গে এইখানেই, ছোট থেকে এখানেই বড় হয়েছে। বলেছে অনেক কথা হচ্ছিল। আসলে আমি ওকে জিজ্ঞেস করতে যাচ্ছি ইউনিভার্সিটি ওকে কেন পছন্দ করেছে এই পিসি বিল্ডের জন্য। একটু কথা বলি, ও আসলে কেন আসছে। নাইম, তোমার পরিচয় সবাইকে বলো, তুমি কোত্থেকে আসছো? যে আমি নাইম, আমি খিলগাঁও থেকে এসেছি। আসলে আমার ইউনিভার্সিটি আমি অনেকগুলো ভিডিও দেখছি, আর আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আঙ্কেলকে আমার অনেক ভালো লাগে, কারণ মনে হচ্ছে উনি আসলে আমার যে বাজেট আমি একটা ভালো একটা বিল্ড করতে পারবো, এই জন্য আমি এখানে আসা। কিসে পড়াশোনা করো? আমি আমার সেকেন্ড ইয়ার ফাইনাল ছিলাম, মানে থার্ড ইয়ার উঠবো। পিসি দিয়ে কি শুধু গেম খেলা হবে না অন্য কাজ শেখা হবে? আচ্ছা আচ্ছা, সাথে কে আসছে? বাবা। বাবা আসছে সাথে, উনি পাশে আছেন, ভিডিওতে আসেন নাই। আচ্ছা, আর বাড়ি তো মনে হয় ফরিদপুর নাকি? থাকো খিলগা। আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ লাক। এই পিসি দিয়ে যাতে তোমার যেই কাজে পিসি নিচ্ছ সেই কাজটা সলভ হয়। তবে রিকোয়েস্ট থাকবে গেম খেলবা না বেশি, পড়াশোনার পাশাপাশি কাজ শিখবা। কাজ শিখলে লাভ আছে, এটা দিয়ে আর্ন করার সুযোগ আছে। ঠিক আছে, থ্যাংক ইউ বন্ধুরা। নাইমের মতো যে কেউ চলে আসবেন ইউনিভার্সিটিতে আপনার স্বপ্নের পিসিটা বিল করার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে সবচেয়ে কম দামে ভালো জিনিস দিয়ে পিসি বিল করে দেওয়ার জন্য। অলওয়েজ চেষ্টা করি সবাইকে ভালো সেবা দেওয়ার জন্য। আর আজকে আমরা নাইমের জন্য আপনাদের পছন্দের জাতীয় প্রসেসরটা এই পিসি বিলে রেখেছি। মোস্ট অফ দ্য ইউজার 40,000 টাকার আশেপাশে যারা পিসি বিল করে সবাই আসলে এই প্রসেসরটাকে বেছে নিয়ে আসে। কেন? কারণ হচ্ছে যে এই প্রসেসরের যে প্রাইস এবং এটার যে পারফরমেন্স, সব কাজই করা যায় এই প্রসেসর দিয়ে। পিসি বিল করে গেমিংয়ের পাশাপাশি সব ধরনের কাজ করা যায়। এই জন্য সবার একটা ড্রিম থাকে 5600G দিয়ে পিসি বিল করার জন্য। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা আজকে পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। আসলে অনেক ভিডিওতে ইদানিং বলছে যে এই মাদারবোর্ডটা এখন জাতীয় মাদারবোর্ড হয়ে গেছে, কারণ এত পরিমাণে পিসি ইউজাররা নিচ্ছে এই MSIয়ের মাদারবোর্ড দিয়ে। কারণটা আছে, কারণ হচ্ছে যে আপনি সিমিলার এই 450B সিরিজের যেই মাদারবোর্ডগুলো আছে, আসুস, গিগাবাইট বা অন্যান্য অ্যাজরকের যেই মাদারবোর্ডগুলো আছে, ওগুলোর দাম অলমোস্ট 9,000 টাকার কাছাকাছি। আর ইউজাররা সবসময় যারা বাজেট বিল করতে আসেন তারা সবসময় চিন্তা করেন যে বি সিরিজের একটা মাদারবোর্ড নিব, পারফরমেন্স ভালো হতে হবে, দামটা হইতে হবে কম। সব কিছু কম্পারিজন করলে দেখা যায় যে MSIয়ের 450 MA Pro Max-এর দামটাই কম এবং পারফরমেন্স ভালো। যেহেতু বি সিরিজের মাদারবোর্ড পারফরমেন্স বেটার পাওয়া যায় এবং অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড সব কিছু চিন্তা করে MSIয়ের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছে। এবং মাদারবোর্ডটা প্রসেসর দুইটাই খুব দারুণ প্রাইসিং করে আজকে পিসি বিলে ইনক্লুড করেছি। বন্ধুরা, আজকে অনেকে 40,000 টাকার আশেপাশে যে পিসি বিল করে থাকে সবাই একটা স্টিক্সের র্যাম নেয়, বাট ওর পারফরমেন্সটা জরুরি, এজন্য ও দুইটা স্টিক্সের র্যাম দিয়ে আজকে পিসিটা বিল করেছে। কিংসম্যানের DDR4 3200 মেগাহার্টসের 18x16GB 3200 মেগাহার্টসের দুইটা গেমিং র্যাম আজকে আমরা এই পিসি বিলে রেখেছি। ল্যাপটপটি থাকবে সুন্দর সিলভার হিস্টিং সহ এই র্যাম দুইটা রেডি করা আছে। দামটা কিন্তু খুবই নাগালের মধ্যে, 2200 টাকার আশেপাশে আপনারা এই র্যাম দুইটার প্রাইস পেয়ে যাবেন। যেহেতু পারফরমেন্স ভালো, ল্যাপটপটি এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এই র্যামের যারা সাপ্লায়ার আছেন তাদের আফটার সেল সাপোর্টটা সুপার। সো আপনি নিশ্চিন্তে কিংসম্যানের 8GB র্যাম পিসি বিলে রাখতে পারেন। আজকে আমরা 18x16GB 32 মেগাহার্টসের দুইটা র্যাম এই পিসি বিলে রেখেছি। বন্ধুরা, খুব চমৎকার একটা NVMe দিয়েছে। যারা OCPCকে পছন্দ করেন এবং 3000 রিড স্পিড সহ একটা NVMe চান, অফিসিয়াল একটা NVMe চান, তাদের জন্য ভালো চয়েস হবে। আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম যে যেহেতু 5 বছর ওয়ারেন্টি, রিড স্পিড 3000, অফিসিয়াল NVMe এবং বাজেটটা নাগালের মধ্যে 2650 টাকার মধ্যে NVMeটা পাওয়া যায়। এই জন্য OCPCর MFL-এর 256GB NVMe দিয়ে আজকে পুরো পিসিটা আমরা বিল করেছি। এই পিসির জন্য 200 ওয়াটের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে 1200 টাকার আশেপাশে, সেই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল করলেই সম্ভব ছিল। বাট আমরা একটু পারফরমেন্সটা বেটার রাখার জন্য, রিস্ক ফ্রি থাকার জন্য ওই বলেছিল যে না আঙ্কেল আমি একটু বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নিব, এই জন্য আমরা বেলোটোপের রিয়াল 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে পুরো পিসি রেডি করেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1850 থেকে 1900 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। যেহেতু অফিসিয়াল পাওয়ার সাপ্লাই এবং কমপ্লিট নাই বললেই চলে, এই জন্য আমরা বেলোটোপের রিয়াল 300 ওয়াটে এই পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে পিসি রেডি করেছি। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। বন্ধুরা, এক সময় ইদানিং একটু কমে গিয়েছে হয়তো, বাট এক সময় এই কম্পিউটার কেসটা সবার ভরসা ছিল, কারণ বাজারে ওভোর কম্পিউটার কেস না থাকলে পিসি বিল করা পসিবল ছিল না। বাট এখন অনেক ভেরিয়েন্টে অনেক ব্র্যান্ডের কম্পিউটার কেস এসে, বাট ওভোর চাহিদা কিন্তু কমে নেয়। ওভো সবসময় থাকবে যতদিন এই কম্পিউটারের মার্কেটে ওভো থাকে। ওভোর E335DW এই মডেলের মিডটাওয়ারে হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়ে আজকে পুরো পিসি রেডি করেছি। সামনে সুন্দর ম্যাশ, সামনে পিছনে মিলে 4টা RGB কালার চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। আপনারা জানেন এই কম্পিউটার কেসটা 3টা ভেরিয়েন্ট হয়। অনলি রেনবো কালার দিয়ে একটা আছে কম্পিউটার কেস, আরেকটা হচ্ছে RGB কালার চেঞ্জ, আরেকটা RGB কালার চেঞ্জ প্লাস রিমোট।
আজকে আমরা RGB কালার চেঞ্জ প্লাস রিমোট সহ এই কম্পিউটার কেসটা দিয়ে ওকে পিসি রেডি করে দিয়েছি এবং বাজেটের মধ্যে নাগালের মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটার প্রাইসটা পেয়ে যাবেন। ওভর E335DW এই কম্পিউটার কেসটা পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি। আসলে ও একটু চেষ্টা করেছিল যে হোয়াইটের একটা ফ্লেভার রাখার জন্য, ওর পিসিবিলটাতে হোয়াইট পছন্দ করে, এই জন্য আমরা হাই পাওয়ারের 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট একটা মনিটর এই পিসিবিলে রেখেছি। ও পছন্দ করেছে, আমার একটা ভিডিওতে দেখে এসে বলেছে যে হাই পাওয়ারের এই 22 ইঞ্চি হোয়াইট মনিটরটা সে নিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে। বর্ডারলেস একটা মনিটর, বিএ প্যানেলের 75Hz মনিটর হবে। আর কার্টুনের গায়ে IPS কথা লেখা আছে, বাট বন্ধুরা আপনারা ভুল করবেন না, এটা IPS মনিটর না, এটা বিএ প্যানেলের মনিটর। আর বিএ প্যানেলের মনিটর চিন্তা করে আপনাকে পিসিবিল করতে হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটা নাগালের মধ্যে 7200 থেকে 300 টাকার মধ্যে আপনার এই মনিটরের প্রাইসটা পেয়ে যাবেন, সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের একটা হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1000 টাকার আশেপাশে আপনার এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা পেয়ে যাবেন। এবং আউলা যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, সো আপনি নিশ্চিন্তে পিসি বিল্ডে এই কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেটে রাখতে পারেন। আজকে আমরা এই পিসি বিল্ডে এই কম্বো সেটটা রেখেছি। বন্ধুরা খুব সুন্দর একটা কিসনলির USB স্পিকার রেখেছি, X12 এই মডেলের 2 পিসের একটা USB স্পিকার হবে, RGB একটা স্পিকার হবে এবং খুব ভালো সাউন্ড পাবেন আপনারা এই স্পিকারটাতে। আজকে আমরা এই স্পিকারটা পিসি বিল্ডে রেখেছি। আইটু এন্টারটেইনের জন্য, কাজের সুবিধার জন্য আউলার S605 এই মডেলটা গেমিং হেডফোন দিয়েছি, 850 থেকে 800 টাকার মধ্যে আপনারা এই গেমিং হেডফোনটা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। আর বন্ধুরা বরাবরের মতো আসলে প্রফিট খুবই কম করেছি। ও রিকোয়েস্ট করছিল যে আঙ্কেল ভিডিওতে তো বলেন যে গিফট দিবেন, গিফট কেন আমাকে দিবেন না? আসলে কথা রাখতে হয়েছে, যদিও প্রফিট কম। আমি একটা 300 MB টিআর লিঙ্কের একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি, প্রয়োজনীয় একটা জিনিস। বাসায় যখন ইন্টারনেট কানেক্টিভিটি সে দিতে যাবে, এটা খুবই প্রয়োজন হবে। অনেকে কেবল দিয়ে চালায়, বাট ওয়াইফাই রিসিভার থাকলে কেবলের ঝামেলাটা বাসাতে এড়ানো যায়, এই জন্য ওয়াইফাই রিসিভারটা ওকে গিফট দিয়েছি, আপনাদেরকেও দিব এবং সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা নাইমকে অনেক থ্যাঙ্কস, অনেক দূর থেকে আসছে কষ্ট করে বাবাকে নিয়ে। আর আচ্ছা, বাবা বলতেছিল দূর থেকে যে ওকে দোয়া করে দেন। হ্যাঁ, অবশ্যই দোয়া থাকে, যেহেতু আমিও সন্তানের বাবা, সবসময় সবাইকে দোয়া করি। আর আমার যত ভিউয়ার্স আছে বাংলাদেশের, আমার ভিডিও দেখে সবার জন্য আমি সবসময় দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন, সব ধরনের ঝামেলা থেকে মুক্ত থাকেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আমি সবসময় সবার জন্য দোয়া করছি। আর ওরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, যাতে বড় হয়ে ভালো একজন মানুষ হতে পারে, ইনশাল্লাহ বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।